সো বন্ধুরা বইয়া ভাই MM1 মাইক্রোফোন অর্ডার করেছি ব্লগের জন্য। তো চলো দেখা যাক এর মধ্যে কি কি আছে তোমাদের দেখাবো। তো চলো এক সেকেন্ডের মধ্যে বক্সটা আনবক্সিং করলাম। দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার কিছু কাগজ আর এটা তোমার ওয়ারেন্টি কার্ড। তো সাইডে রাখলাম, এরকম তোমরা ব্যাগ দেখতে পাবে, এই ব্যাগের মধ্যে তোমরা জিনিসগুলো এদিকে ওদিকে নিয়ে যেতে পারবে। তো এটাও সাইডে রাখলাম। তো এরকম দেখতে পাবে তোমরা কেবল, কানেক্টর কেবল, দুটো কেবল দেখতে পাবে, কানেক্টর কেবল। তো একটা কেবল তোমরা এই কেবলটা দেখতে পাচ্ছ, এই কেবলটা তোমরা ডিএসএলআর ব্যবহার করতে পারবে। এই কেবলের দুই পাশে দেখতে পাবে দুটো করে দাগ আছে, এটা তোমরা ডিএসএলআর ব্যবহার করতে পারবে। তো এটা দেখতে পাচ্ছ দুটো করে দাগ আছে, এখানে দুটো দাগ আর ওই পাশে দুটো দাগ আছে, তো এটা ডিএসএলআর ব্যবহার করবে। তো এই কেবলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমরা মেনলি স্মার্টফোন ব্যবহার করবে। এক পাশে আছে দুটো দাগ এবং এক পাশে তিনটে দাগ, যে পাশে তিনটে দাগ আছে ওইটা তোমরা স্মার্টফোনে গুঁজে দেবে সেই জ্যাকটা, সে পাশে জ্যাকটা। তো এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমার হুক। তো এটা তোমার ট্রাইপডের সাথে মাইক্রোফোনটা অ্যাড করতে পারবে। তো এটা দেখতে পাচ্ছ তোমার মেনলি আমার যে মাইক্রোফোনটা। তো এটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে। তো এরকম দেখতে লাগে, তোমরা সাইড থেকে যদি কথা বলো সাউন্ডটা সেরকম নেবে না, তোমরা যদি সরাসরি কথা বলো তো ওই সাউন্ডটা ভালোভাবে নেবে এই মাইক্রোফোনে। তো মাইক্রোফোনটা দেখতে পাচ্ছ কত সুন্দর কোয়ালিটি, তোমরা ব্লগের জন্য ব্যবহার করতে পারবে মেনলি। তো এটা দেখতে পাচ্ছ, তো মেনলি এটার কাজ হচ্ছে তোমরা যে সাইডে যে সাউন্ড আসবে সেই সাউন্ডগুলো যাতে না আসে। তো এরকম সেট করলে তোমাদের এরকম দেখতে লাগে। তোমাদের যদি এটা তোমাদের ভালো লাগে এই মাইক্রোফোনটা, তো নিচে লিঙ্ক দিয়ে আছে ডেসক্রিপশনে, তোমরা অবশ্যই এখান থেকে কিনতে পারো।